হ্যালো গাইস, নিয়ে আসলাম আরেকটা ফোন ভ্যানকো আপনার স্মার্টফোন নতুন আসছে রাবস কোম্পানি 4+3 GB র্যাম এক্সটার্নাল পাবেন এবং এটার কনফিগারেশনটা হলো আপনার 128 GB মেমোরি কার্ড 4+3 GB র্যাম 5000 mAh ব্যাটারি ব্যাক ক্যামেরা আপনার 16 মেগাপিক্সেল ফ্রন্ট 8 মেগাপিক্সেল 5000 mAh ব্যাটারি সাইড ফিঙ্গারপ্রিন্ট ডিসপ্লেটা হলো আপনার 6.82 HD প্লাস ডিসপ্লে। সো ফোনটা আমরা আজকে আনবক্সিং করে দেখতেছি। সবাই সাথে থাকেন, যারা যারা আমার চ্যানেল নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে দেবেন। সবাই সাথেই থাকেন, ফোনটা আনবক্সিং করে আসতেছি। সো ফোনটার সাথে কি দিছে সেটা দেখতেছি। সো ফোনটা ব্লু কালারটা আনবক্সিং করলাম, দেখতেছি সাথে কি দিছে। সাথে আপনার হলো একটা সিলিকন কেস, এমনকি চার্জার, ক্যাটালগস এগুলোর সাথে একটা পিন আছে, সিলিকন কেস, কাভার টাভার আছে, হেডফোন আছে সাথে। সো ফোনটার লুকসটা হলো এমন। এখানে টোটালি কনফিগারেশন সবগুলো লিখে দিছে। 4G নেটওয়ার্কস, আপনার ডিসপ্লেটা হলো দেখতে পাচ্ছেন 6.82 16 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, 8 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা, 4+3 GB র্যাম, 5000 mAh ব্যাটারি, 10 ওয়াট চার্জারটা একটু লো হয়ে গেছে। সো ফোনটার লুকসটা দেখেন, হেভি লুকস করছে। ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট আছে, অনেক লম্বা, টেকনোর মতোই করছে। ফোনটা 1 ইয়ার ওয়ারেন্টি আছে এবং কি চিপ প্রাইসের ভিতরে আপনি 10,000-এর ভিতরে এই ফোনটা পেয়ে যাবেন। আপনার 7 GB র্যাম এবং কি 128 GB মেমোরি কার্ড। ফোনটার লুকসটা দেখতে অনেক গর্জিয়াস, প্রিমিয়াম লুক আছে। ভ্যানকো V90। সো আর চার্জারটা হলো টাইপ সি, সাউন্ড কোয়ালিটি অনেক বেটার আছে। সো বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।